ভারতের হিমাচল প্রদেশে ভারী বৃষ্টিতে বন্যা ও ভূমিধসে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ৬০ জনে। মঙ্গলবার প্রাণহানির এই সংখ্যা নিশ্চিত করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। বুধবার রাজ্যের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। হিমাচল প্রদেশের ক্ষতিগ্রস্ত ৪ জেলায় মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী। এদিকে হিমাচলের পাশের রাজ্য উত্তরাখণ্ডে ভারী বৃষ্টির কারণে সৃষ্ট বন্যায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৮ জনে। ভারতে বিপদসীমার উপর দিয়ে বইছে যমুনার পানি। মঙ্গলবার পানির স্তর রেকর্ড করা হয় ২০৪.৯৪ মিটার। ভারী বৃষ্টিতে উত্তরাখণ্ডের ৩টি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে গঙ্গা। বিপদসীমা ছাড়িয়েছে অলকানন্দা ও মন্দাকিনী নদীর পানি। এতে উত্তরাখণ্ডের বন্যা পরিস্থিতির আরও অবনতি হওয়ার আশঙ্কা করা হচ্ছে।